ওয়েলকাম টু মাই কিচেন। আজ আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো চলো দেখা যাক কী রান্না করছি। আজ আমি চিলি চিকেন রান্না করে দেখাবো তোমাদেরকে। তো দেখা যাক কী করে রান্না করছি। আমি প্রথমে চিকেনটাকে বোনলেস চিকেন নিয়েছি 1 কেজি, ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। জল যেন এর মধ্যে একটুও না থাকে। এর মধ্যে এবারে আমি দিয়ে দিলাম আদা বাটা, এবার দিয়ে দেবো রসুন বাটা, তারপর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো আমি। এবার আমি একটু দিয়ে দেবো ভিনিগার। চিলি চিকেন বানাতে গেলে মেন জিনিস যেগুলো লাগে ভিনিগার আর গোলমরিচ, এটা মাস্ট লাগি। তো আমি সেটা দিয়ে ভালো করে মাখিয়ে প্রায় 1 ঘন্টা মতন রেখে দেবো। অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এবারে গ্রেভি করার জন্যে আমি সব উপকরণগুলো নিয়ে নেব। প্রথমে আমি টমেটো ক্যাচাপ নিয়ে নিলাম, তোমরা চাইলেও টমেটো সস দিতে পারো। আমি 1 কেজি চিকেনের পরিমাণে আমি গ্রেভিটা তৈরি করব, তো সেটা আমি আগে প্রথমে বানিয়ে নিচ্ছি। এইবারে নিয়ে নিলাম ডার্ক সয়া সস। যতটা পরিমাণে আমি ক্যাচাপ নিয়েছি ততটা পরিমাণেই আমি ডার্ক সয়া সসটা দেব। এবার তার মধ্যে আমি কিছুটা চিলি সস দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার গ্রেভিটা। এইবারে আমার চিকেনটা যেটা রয়েছে, চিকেনটার মধ্যে আমি 1 কেজি চিকেন যেহেতু একটু বেশি পরিমাণে, তো সেই ক্ষেত্রে আমি 4টে ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কমও করেও করতে পারো, কোনো অসুবিধা নেই। চারটে ডিম আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমি 1.5 চামচ মতন দিলাম কর্নফ্লাওয়ার। ছোট চামচ বলে আমি 2 চামচ দিলাম। এইবারে ভালো করে মাখিয়ে নেব। আমি খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে নেব, যাতে সব দিকটায় ডিমটা লেগে যায়, সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যায়। এইবারে আমি সামান্য মতো নুন দেব। নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। আমি ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকাম এরকম করে কেটে নিয়েছি। আমি একটু বড় সাইজের নিয়েছি, কারণ যেহেতু আমার চিকেনটা একটু বড় আছে। আমি একদম ছোট ছোট চিকেন ভালো লাগে না, তো সেই কারণের জন্য একটু বড় বড় সাইজেরই নিয়েছি। এবারে রসুন কুচি নিয়েছি আর আদা কুচি নিয়েছি। দেখতে ভালো লাগবে বলে সেই কারণের জন্য আমি এইরকম সাইজ করে কেটেছি। কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এটা আমার লাগবে পরে। পেঁয়াজটাও এইরকম অর্ধেক করে কেটে নিয়েছি আমি। কেটে নিয়ে পুরোটা ছাড়িয়ে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি আমি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আমি, দিয়ে এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এক পিস করে ভেজে নেব সুন্দর করে। খুব লাল করে ভাজবো না, সুন্দর করে ভাজবো যাতে ভেতরটা একটু সিদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে চিকেনের পিসগুলো একটু ছোট করে তোমাদের মনের মতন সাইজ করে তোমরা নিতেই পারো। আমি একটু বড় নিয়েছি। এবারে আমি চিকেনটাকে ফ্রাই করে নেব। যারা আমার চ্যানেলটি নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
তোমরাও যদি বাড়িতে বানিয়ে থাকো এইভাবে তো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এবার আমি এক পিঠ করে তুলে নিচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। চিকেনগুলো আমার প্রায় এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠও ভাজা হয়ে গেছে, দু পিঠই সমানভাবে ভাজা হয়ে গেছে। তোমরা যদি মনে করো খুব লাল করে ভাজবে তো খুব লাল করে ভাজলে একটু শক্ত টাইপের হয়ে যায়, তো আমি হালকা লালভাবে ভেজেছি যাতে খুব সুন্দর সফট এবং জুসি থাকে, সেই কারণের জন্যে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো করে তোমরা ফ্রাই করতে পারো। অনেকে আছে যে হালকা ফ্রাই পছন্দ করেন, একটু ডিপ ফ্রাই পছন্দ করে, সেক্ষেত্রে তোমরা সেরকমভাবেই করতে পারো। অন্য একটা পাত্রে আমি তেল দিয়েছি, আমি সাদা তেলেই করছি, তোমরা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারো, অসুবিধা নেই। কড়াইয়ের মধ্যে আমি একটু কুচনো রসুন দিয়ে দিয়েছি, এবার কুচনো আদা দিয়ে দিলাম। চিলি চিকেনের রসুন আর আদার ফ্লেভারটা খুব মানে ওতে যদি রসুন আর আদা না পড়ে তাহলে একদমই ভালো লাগে না। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এবার ধীরে ধীরে ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো যে ক্যাপসিকাম দেবে না তো নাই দিতে পারো, কিন্তু ক্যাপসিকাম পেঁয়াজ এগুলো সব কিছুই লাগে। আমি লঙ্কা চিড়ে প্রায় 5-6টা দিয়ে দিলাম। তোমরা যারা ঝাল পছন্দ করো না, মনে করো শুধু এমনি করতে, তো তোমরা সেটাই করতে পারো, অসুবিধা নেই। এইবার আমি বানিয়ে রেখেছিলাম যে গ্রেভিটা, সেই গ্রেভিটা দিয়ে দিলাম। হালকা ভাজা আমার হয়ে গেছে, হালকা করে ভাজতে হবে, খুব ডিপ ফ্রাই আমি ভাজবো না, কারণ ভাজলে তাহলে সেগুলো ভালো লাগে না। হালকা ভাজলে বেশ সুন্দর একটা ভাব লাগে। এইবারে যে পাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম গ্রেভিটা, সেই গ্রেভিটাকে আমি ধুয়ে বাটিটা দিয়ে দিলাম জল, কিছুটা পরিমাণে নুন দিয়ে নিলাম আমি। যদি বা আমি যে গ্রেভিটা তৈরি করেছিলাম সেই গ্রেভিতে সসে নুন থাকে, তো সেক্ষেত্রে এতে সামান্য পরিমাণে নুন দিতে হবে। তোমরা তোমাদের স্বাদ অনুসারে নুনটা দিতে পারো। দিয়ে এবার খানিকক্ষণ ফুটছে, আমার চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু ফুটে উঠলেই চিলি চিকেনের এই গ্রেভিটা, যেহেতু আমি একটু গ্রেভি রাখবো সেই কারণের জন্য কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি আমি। এইবারে কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে আমি দিয়ে দেবো এবং তাড়াতাড়ি করে নেড়ে নেবো, কারণ কর্নফ্লাওয়ার যদি আমি ঠিক করে যদি না দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়ি তাহলে জমাট বেঁধে যায়, তো সেই কারণের জন্য কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে নাড়তে হবে, তাহলে গ্রেভিটা খুব সুন্দর একটা থিকনেস